আসসালামু আলাইকুম। আহ, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে একটা ইঞ্জিনের পাম্পটা শুধু চেঞ্জ করা হবে। ইঞ্জিন এভরিথিং সব কিছুই ভালো আছে, শুধু পাম্পটা সিঙ্গেল সুইচ ছিল, ওটা ডাবল সুইচ করা হবে। তাছাড়া মোটর সব কিছুই খুব ভালো আছে। দেখতে পাচ্ছেন এই যে এই পাম্পটা এখন সেট করা হবে। আহ, এই যে পাম্প মিস্ত্রি উনি আসছে, উনি লাগাবে এখন। আপনারা যারা এমন কোনো কিছু দেখতে চান বা বলতে চান বা নিতে চান, কেউ যদি ক্রয় বিক্রয় করতে চান, জানাতে পারেন। এই দেখেন পাম্পের অবস্থাটা দেখেন, পাম্পটা খুবই জিরো জিরো আছে। আর সাথে ইঞ্জিনটা তো মাশাল্লাহ অনেক সুন্দর সাউন্ড। একটু পরে ইঞ্জিন স্টার্ট দেওয়া হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন ইঞ্জিনের অবস্থা। পাম্পটা দেখলেই আসলে মানে ভালো লাগতেছে, পাম্পটা এত সুন্দর, সব কিছুই ফ্রেশ আছে। পাম্প মিস্ত্রি এখন এই যে পাম্পটা লাগাবে, আপনারা যা যা দেখতে চান আমাকে বলতে পারেন, সব কিছুই দেখাবো। যে ইঞ্জিনের এই যে হেড বলে, হেডটা খোলা, ইঞ্জিনের গিয়ার সহ সব কিছুই আছে। এটা হচ্ছে আইসার গাড়ির ইঞ্জিন। ইঞ্জিনটা একেবারে জিরো জিরো, খুবই নিখুঁত একটা কাজ, কারণ এখানে ময়লা বা ধুলাবালি গেলে অনেক প্রবলেম হয়। তার জন্য খুব সাবধানতা অবলম্বন করে আর কি কাজটা করা হয়। বারবার পাম্পটা দেখানোর কারণ হচ্ছে পাম্পটা মানে জিরো জিরো আছে। ইঞ্জিনে যে পাম্পটা ছিল ওটা সিঙ্গেল সুইচ, আমরা ওটা ডবল সুইচ করে দিব আর কি। পাম্পের যে নজেলগুলা, এই নজেলের ময়লা আবর্জনা বা কোনো কিছু আছে কিনা তোলা বলে ওইটা চেক করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। এখন এসি পাম্প করা হচ্ছে। এসি পাম্প এই যে তেলের লাইন সব কিছু দেওয়া আছে, এখন এটা স্টার্ট করা হবে। হ্যাঁ, এখন একটু এসি পাম্প করলে আর কি হাওয়া টাওয়া সব কিছু ওকে হয়ে যায় আর কি। মূলত আপনারা যারা এইসব সাইডে আছেন, বিশেষ করে এই যে ইঞ্জিন কেনা বেচা বা এইগুলা, এই যে তেল পড়তেছে দেখেন, এখন সব কিছু নজল টাইট দেওয়া হবে, তার মানে তেল উঠে গেছে, এখনই স্টার্ট করা হবে আর কি। আপনারা চাইলে যে কোনো জিনিস দেখতে পারেন, আমাদের দোকানের নাম সব কিছুই ইনবক্সে দেওয়া হবে, ডিসক্রিপশান বক্সে দেওয়া হবে। ইঞ্জিনটা আসলে খুব জিরো জিরো। আসলে একটা ইঞ্জিনের কাজ করতে হলে বা যদি কাজ করায় কেউ, তাহলে অনেক কষ্ট হয়। তো ও না করে আপনি একটা ভালো ইঞ্জিন নিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারেন, এটা বেটার হয়। এটা হচ্ছে এখনই স্টার্ট করা হবে। এসি পাম্প করা হচ্ছে, ওই যে নজল দিয়ে এখন তেল বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সব মিলাই ইঞ্জিন স্টার্ট হবে আর কি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।